আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ওয়ালটনের একটি টপ লোডিং ওয়াশিং মেশিন আপডেট ভার্সন WWM-Q70 অর্থাৎ কিউ সিরিজের একটি ওয়াশিং মেশিন 7 কেজির। এটা কিভাবে চালাতে হয় এটার আজকে আপনাদেরকে দেখাবো যে এই ওয়াশিং মেশিনটা কিভাবে চালাতে হয়। এই ভিডিওতে পুরো ডিটেলস থাকবে। আশা করি এই ভিডিওটা যদি আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখেন তাহলে WWM-Q70 ওয়াশিং মেশিনটি খুব ভালোভাবে চালাতে পারবেন। ফার্স্ট টাইমে আমাদেরকে যেটা করতে হবে, ভিতরে কাপড় দিতে হবে, এরকম কাপড় দিতে হবে। কাপড় আমরা অলরেডি দিয়েছি। আর এখানে ডিটারজেন্ট পাউডারটাকে আপনারা চাইলে কাপড়ের উপরও দিতে পারেন, অথবা এখানে ডিটারজেন্ট বক্স আছে, চাইলে ডিটারজেন্ট বক্সের মধ্যে আপনারা দিতে পারেন। অবশ্যই কিন্তু পরিমিত দিবেন, বেশি পরিমাণে দিবেন না ডিটারজেন্ট বক্সে, কারণ যেটা দিবেন সেটা কিন্তু পানির সাথে মিক্স হয়ে নিচে পড়ে যাবে। তারপর যেটা করতে হবে, পানির লাইনটা চালু রাখতে হবে, এসি কোডটা এসি বোর্ডে লাগাতে হবে, অর্থাৎ কারেন্টের লাইনটা বোর্ডে লাগাতে হবে, দেন সুইচটাকে অন রাখতে হবে। এখন এখানে কাজ করতে হবে। এই পুরো প্যানেলটাকে বলা হয় অপারেশনাল প্যানেল। এখানে কিভাবে কাজ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রেড কালারের যে বাটনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাওয়ার বাটন। এখানে প্রেস করলে ডিসপ্লেতে পাওয়ার চলে আসবে। দেখুন, বিসমিল্লাহ। দেখেন, আমি যখন লাল কালার বাটনটাতে যখন চাপ দিয়েছি, চাপ দেওয়ার সাথে সাথে ডিসপ্লেতে পাওয়ার চলে আসছে। এখানে কিছু বাটন আছে, বাটনের কি কাজ সেটা আপনারা ভালোভাবে খেয়াল করেন। পাওয়ারটাকে অন করার সাথে সাথে ডিসপ্লেতে দেখেন স্ট্যান্ডার্ড একটা লেখা অটো সিলেক্ট করা আছে। হ্যাঁ, এই স্ট্যান্ডার্ডটা হচ্ছে এই প্রোগ্রাম বাটনের একটা অপশন। প্রোগ্রাম বাটনের কাজ কি? প্রোগ্রাম বাটনের কাজ হচ্ছে যে আপনারা কী ধরনের ওয়াশটা করবেন সেই ওয়াশ করার ধরন এই প্রোগ্রাম বাটনের মাধ্যমে সিলেক্ট করতে হয়। আর সেটা মূলত ডিপেন্ড করে ভিতরে আপনি কী ধরনের কাপড় দিছেন। কাপড়টা যদি আমরা নর্মালি যদি যেগুলো পরে থাকি, প্যান্ট শার্ট এরকম নর্মাল কাপড় যদি থাকে এবং সেটাতে যদি ময়লা বেশি থাকে, তাহলে আমি বলবো যেটা কি স্ট্যান্ডার্ড অপশনেই কাজ করাতে পারবেন, প্রোগ্রাম বাটন চাপার দরকার নেই। দেখি প্রোগ্রাম বাটনের ভেতরে কী আছে। প্রোগ্রাম বাটনের ভেতরে একটা অপশন আছে, এটার নাম হচ্ছে কুইক অপশনটা কখন ইউজ করবেন? যখন আপনাদের কাপড়ে হালকা ময়লা থাকবে, খুব বেশি ময়লা নাই, আপনার মনে হচ্ছে যে অল্প কিছুক্ষণ কাজ নেই, ওয়াশটা হয়ে যাবে, এরকম মনে হলে প্রোগ্রাম বাটন প্রেস করে আপনি কুইক অপশনটাকে সিলেক্ট করবেন। তারপর দেখেন একটা অপশন আছে লার্জ, অর্থাৎ আমরা অনেক সময় হালকা শীতে যে কাঁথাগুলো ব্যবহার করি বা জিন্সের প্যান্ট ব্লেজার টাইপের শক্ত কাপড় যেগুলো কাচার জন্য অনেক সময়ের প্রয়োজন হয়, সেগুলো যদি ওয়াশ করতে চান আপনারা চাইলে প্রোগ্রাম বাটন প্রেস করে লার্জ অপশনটাকে সিলেক্ট করতে পারেন। এখানে একটা অপশন আছে জেন্টেল। এখানে জেন্টেল বলতে আপনার অনেক দামি কাপড় থাকে, সিল্কি কাপড়, রেশমি কাপড়, যে কাপড়গুলো থাকে সেগুলো চাইলে আপনারা জেন্টেল অপশনটায় সিলেক্ট করতে পারেন, অথবা সব কিছু কিন্তু স্ট্যান্ডার্ডেও করা যাবে, সব কিছু কুইকেও করা যাবে, অর্থাৎ যে কোনো একটা অপশনই আপনি করাতে পারবেন, কোনো প্রবলেম নেই। দেখেন এখানে একটা অপশন আছে সোকটা হচ্ছে যে সমস্ত কাপড় আমরা চান যে একটু বেশি সময় নিয়ে কাচলে ভালো হয়, যেমন কিছুক্ষণ কাচবে, কিছুক্ষণ মজায় রাখবে বা ভিজিয়ে রাখবে, এরকম যদি চান তাহলে আপনারা চাইলে সোক অপশনটাকে সিলেক্ট করতে পারেন। এখানে একটা অপশন আছে অ্যান্টিক্রেজেস, অর্থাৎ জীবাণুনাশক দিয়ে যেটাকে ওয়াশ বলে, অর্থাৎ যেটা স্যাভলন, ডেটল, আপনারা চাইলে সেটা স্ট্যান্ডার্ডেও দিতে পারেন, কুইকও দিতে পারেন, অথবা অ্যান্টিক্রেজেস অপশনটা আপনারা সিলেক্ট করতে পারেন। এখানে একটা অপশন আছে টাপ ক্লিন। অনেক দিন যাবত এই ড্রামটাকে আপনারা ইউজ করতেছেন, মনে হচ্ছে যে ড্রামের ভেতরে ময়লা হয়েছে, ড্রামটাকে ওয়াশ করা দরকার। ওই ক্ষেত্রে হালকা একটু ডিটারজেন্ট পাউডার ড্রামের উপরে ছিটিয়ে দিবেন, কোনো কাপড় দিবেন না। পাওয়ার বাটনটাকে অন করবেন, প্রোগ্রাম বাটন প্রেস করে টাপ ক্লিন অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে স্টার্ট বাটনে প্রেস করলেই আপনার টাপটাকে ক্লিন করে ফেলবে। এখানে আছে এয়ার ড্রাই, অর্থাৎ বাতাসের মাধ্যমে কাপড় শুকানো। এই অপশনটা ইউজ করা হয় মূলত সবচেয়ে বেশি বর্ষাকালে, যখন রোদ কম থাকে। ভেজা কাপড় যেটা থাকবে সেটাকে ভিতরে দিবেন, পাওয়ার বাটনটাকে অন করবেন, প্রোগ্রাম বাটন প্রেস করে এয়ার ড্রাই অপশনটাকে সিলেক্ট করবেন, ঢাকনাটা নামিয়ে দিবেন, স্টার্ট বাটন প্রেস করবেন, তাহলে 30 মিনিট সময়ের মধ্যে আপনার কাপড়টাকে শুকিয়ে ফেলবে। এটা ছিল প্রোগ্রাম বাটনের কাজ। পরবর্তী বাটনে আমরা যাচ্ছি। এখানে দেখেন 10 মিনিট, 2 টাইমস, 5 মিনিট, এটা মেশিন চালু করার সাথে সাথে অটো সিলেক্ট করা থাকে। এগুলা কি? এগুলো হচ্ছে এই স্ট্যান্ডার্ডে কতবার কাপড় কাচবে, কত টাইম কাপড় কাচবে, কতবার পানি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলবে, কত মিনিট শুকাবে, সেটা মূলত সিলেক্ট করা থাকে। এটা আবার প্রোগ্রাম চেঞ্জ করলে এগুলোও চেঞ্জ হবে। দেখেন আমি যখন কুইকি দিব তখন এটা চেঞ্জ হচ্ছে। আপনি যদি চান যে আমি যখন যে প্রোগ্রাম সিলেক্ট করব এগুলো চাপবো না, তাহলে চাপার দরকার নেই, তাহলে প্রোগ্রাম সিলেক্ট করলে প্রোগ্রাম চেঞ্জ হওয়ার সাথে সাথে এই টাইমগুলো অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যায়। এই জন্য আমি যদি সাজেস্ট করব যে আপনারা যদি চান যে বাটন চাপবেন না, তাহলে প্রোগ্রাম সিলেক্ট করলেই হয়ে যাবে, এগুলো চাপার দরকার নেই। তবে এগুলোর কাজ আছে, আমি কাজগুলো দেখাচ্ছি। দেখেন আমরা অনেক সময় চাই যে শুধু ওয়াশ করব কাপড়, কাপড় শুকাবো না।
এটা অনেক সময় চাই, আলাদা আলাদাভাবে কাজ যেটাকে বলে। আমি যদি চাই শুধু ওয়াশ করব, তাহলে এক্ষেত্রে আমি বলবো পাওয়ার বাটন অন করবেন, ওয়াশ বাটনে ক্লিক করবেন। দেখেন এখানে লেখা আছে 12 মিনিট, হ্যাঁ, এখানে 12 মিনিট একটা সময় আসছে। কিন্তু ওয়াটার লেভেলটাকে কিন্তু আপনার সিলেক্ট করতে হবে। ওয়াশ বাটনে প্রেস করার পরে কাপড় অনুযায়ী ওয়াটার লেভেলটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। আচ্ছা, আবার আমরা যদি চাই, এখন যদি স্টার্টে যদি প্রেস করি, তাহলে এটা 12 মিনিট কাপড় কাচার কাজ করবে, শুধু কাচবে। আবার অনেক সময় চাই যে কাপড় পরিষ্কার পানিতে ধুয়ে ফেলবো, কাপড় কাচবো না, ওই ক্ষেত্রে জাস্ট আমরা রিন্স বাটনে একটা প্রেস করবেন, ওয়াটার লেভেল বাটন কতটুকু পানি দিয়ে ধুবেন সেটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর স্টার্ট বাটন প্রেস করবেন, তাহলে এটা আলাদাভাবে কাপড় ধুয়ে ফেলার কাজ করবে, কাপড় কিন্তু এক্ষেত্রেও নেই, কাচবে না, কাচার কাজ করবে না। আবার অনেক সময় চাই যে কাপড়ে হালকা পানি আছে বা এই ড্রামের ভেতরে পানি জমে আছে, ওই পানিটাকে বের করে ফেলবো, ড্রামটাকে শুকিয়ে ফেলবো, এরকম যদি চাই আমরা, তাহলে ওই ক্ষেত্রে পাওয়ার বাটনে একটা প্রেস করব, স্পিন বাটনে একটা প্রেস করব, অর্থাৎ 7 আসবে এখানে। স্টার্ট বাটন যদি প্রেস করি, তাহলে এটা কাপড় পানি বের করে ফেলবে মেশিন থেকে এবং ড্রামটাকে শুকিয়ে ফেলবে। এই ছিল এই 3টা বাটনের কাজ। এখানে একটা বাটন আছে ওয়াটার লেভেল। ওয়াটার লেভেল অলরেডি আপনারা বুঝে ফেলছেন। ওয়াটার লেভেল হচ্ছে পানির স্তর, সেটা কাপড় অনুযায়ী সিলেক্ট করতে হবে, কাপড় কতটুকু দিবেন তার উপর ডিপেন্ড করে এখানে পানি লেভেলটাকে সিলেক্ট করতে হবে। এখানে ওয়াটার লেভেল বাটনটাকে চাপিয়ে দেখেন, এখানে টোটাল 8টা স্টেটস আছে, অর্থাৎ 8টা দাগ আছে, রো বলে এটাকে, 8টা রো আছে। আর কাপড়ের যদি থাকে সাপোজ 1 থেকে 5টা, তাহলে আপনি ওয়াটার লেভেল দিয়ে দিবেন হচ্ছে 1। 8টা 10টা কাপড় থাকলে 2 বা 3 দিয়ে দিবেন, 12-14টা কাপড় থাকলে 4 বা 5 দিয়ে দিবেন। এখন 6, 7, 8 এটা ইউজ করবেন না, আমি সাজেস্ট করবো যে করার দরকার নেই, কারণ হচ্ছে যে ওয়াটার লেভেল 5 দিলেই পানিতে প্রায় ড্রামটা প্রায় ভর্তি হয়ে যায়। অর্থাৎ 6, 7, 8 যখন ইউজ করবেন, তখন কিন্তু পানি মোটর যখন ঘুরবে পানিটা বের হয়ে আসার একটা সম্ভাবনা থাকে, অর্থাৎ ওভারফ্লো হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এত কিছু বললাম, আমি জানি এত কিছু প্রোগ্রাম আপনাদের মনে থাকা সম্ভব না, সেই প্রোগ্রামকে আমি এখন শর্ট করে দেব, যে যেটুকু দরকার জাস্ট ওইটুকুই বলবো, এটুকু মনে রাখবেন। কাপড়ে যদি আপনাদের ময়লা বেশি থাকে, ওই ক্ষেত্রে পাওয়ার বাটনে জাস্ট একটা প্রেস করবেন, প্রোগ্রাম বাটন চাপার দরকার নেই, ডাইরেক্ট চলে আসবেন ওয়াটার লেভেল বাটনে, কাপড় অনুযায়ী পানির লেভেলটাকে সিলেক্ট করবেন, স্টার্ট বাটন প্রেস করবেন। কাপড়ে ময়লা বেশি থাকলে আবারও বলছি, পাওয়ার বাটনে একটা প্রেস করবেন, ওয়াটার লেভেল বাটনে চেপে কাপড় অনুযায়ী পানির স্তর সিলেক্ট করবেন, স্টার্ট বাটন প্রেস করবেন। কাপড়ে ময়লা কম থাকলে পাওয়ার বাটনে একটা প্রেস করবেন, প্রোগ্রাম বাটনে একটা প্রেস করবেন, ওয়াটার লেভেল বাটন চেপে কাপড় অনুযায়ী পানির স্তর সিলেক্ট করবেন, স্টার্ট বাটন প্রেস করবেন। আমি আবার বলছি, ময়লা কম থাকলে পাওয়ার বাটনে একটা চাপ দিবেন, ওয়াটার লেভেল বাটন প্রোগ্রাম বাটনে একটা চাপ দিবেন, ওয়াটার লেভেল বাটন চেপে পানির স্তর সিলেক্ট করবেন, স্টার্ট বাটন প্রেস করবেন। এই ছিল ওয়ালটন আপডেট মডেল WWM-Q70 মডেলের অপারেটিং কীভাবে চালাতে হয়, খুবই সহজভাবে বলার চেষ্টা করেছি, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ওয়াশিং মেশিন সম্পর্কিত আরও আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।